আজকে আমি শেয়ার করতে যাচ্ছি একটা পাউন্ড কেকের রেসিপি। তো একটা পাউন্ড কেক বানানোর জন্য 1 পাউন্ড কেকের জন্য আমাদেরকে 2টা ডিম নিতে হবে। প্রথমে আমি ডিমের কুসুম থেকে ডিমের সাদা অংশটা আলাদা করে নিচ্ছি। এরপর আমরা ডিমের সাদা অংশটাকে বিট করব। একটা ডিমের ফোম ক্রিয়েট করে নিব। ডিমের ফোমটা দেখেন কতটা ফুলে গেছে। এই পর্যায়ে আমি আস্তে আস্তে উপকরণগুলো অ্যাড করে দিব। আমার হাফ কাপ চিনি লাগবে। হাফ কাপ চিনি আমি একবারে দিব না, অল্প অল্প করে আমি বারবারই দিতে থাকবো। হাফ কাপ চিনি একবারে দিলে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর আমি ডিমের কুসুমগুলো অ্যাড করে দিব। অবশ্যই মনে রাখবেন ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। ফ্রিজের ডিম একবারে দিলে ফোমটা হতে যাবে না। ফ্রিজে যদি ডিম থাকে তাহলে সেই ডিমটা অন্তত 30 মিনিট আগে বের করে রাখতে হবে। আমার ডিমের ফোমটা অনেক ফুলে গেছে। এই পর্যায়ে আমি আস্তে আস্তে ময়দা অ্যাড করে দিব। আমার 2টা ডিমের জন্য হাফ কাপ ময়দা লাগবে। তো হাফ কাপ ময়দা আমি 3-4 বার চেলে নিয়েছি। এরপর আস্তে আস্তে করে আমি এটা অ্যাড করতে থাকবো। দেখুন এই কাজটা খুবই ধীরে সুস্থে করতে হবে, ধৈর্য নিয়ে। একবারে কিন্তু এটা নাড়ানো যাবে না। একবারে নাড়ালে ডিমের ফোম নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। ডিমের ফোম নষ্ট হয়ে গেলে কিন্তু কেকটা আর বেক হতে যাবে না। আমি বারবার করে অল্প অল্প করে ময়দাটা দিয়ে দিচ্ছি। আমি সামান্য পরিমাণে লবণ দিয়েছি আর বেকিং পাউডার দিয়ে দিয়েছি হাফ চা চামচ। বেকিং পাউডার দেওয়ার জায়গাটা আমার স্কিপ হয়ে গেছে। আমার টেক্সচারটা ঠিক যখন এরকম আসবে তখন আমি এটা বাটিতে ঢেলে নিব। যে পাত্রে আমি কেকটা বেক করব সেই পাত্রে এটা ঢেলে নিলাম। এরপর একটা কাঠি দিয়ে আমি চতুর্দিক সমান করে নিলাম। একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নিলাম যাতে কোথাও কোনো ফাঁক না থাকে। ভিতরে বাতাসগুলো কাঠি দিয়ে বের করে দিতে হবে। এরপর আমি 180 ডিগ্রি টেম্পারেচারে উপর নিচে তাপমাত্রা দিয়ে 30 মিনিটের জন্য এটা বেক হতে দিলাম। দেখুন আমার কেকটা হয়ে গেছে, কত সুন্দর স্পঞ্জি হয়েছে এটা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এটা আমার প্রথম ভিডিও, সো সবাই আমার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন আর অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। ধন্যবাদ।